টাইমারকে স্টার্ট করব। এই করতে করতে অর্ধেক শেষ হয়ে যাবে। বন্ধ কর। হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল শিপ্রা লাইফস্টাইল। সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ছোট্ট একটা ইটিং শো। তো এখানে আমি নিয়েছি এগ চাউমিন আর একটা করে চিকেন পকোড়া। তো এখানে হাফ প্লেট করে চাউমিন আছে। আমরা 2 মিনিট টাইম নিয়েছি। 2 মিনিটের মধ্যে যে আগে খেতে পারবে সে উইনার। আর তার জন্য রাখা হয়েছে এখানে 400 টাকা। এই যে, আর যে লাস্ট হবে তার জন্য পানিশমেন্ট তো অবশ্যই থাকছে, কিন্তু সেটা আমরা এখনো ডিসিশন নেইনি। তাহলে আমরা আজকে চ্যালেঞ্জটা শুরু করি। 2 মিনিট টাইম, 2 মিনিটের মধ্যে কে আগে খেতে পারে তো সেটাই দেখো। আর আমরা এখানে টাইম সেট করে রেখেছি, এখন আমরা স্টার্ট করে দিলেই হয়ে যাবে। 2 মিনিট হয়ে গেলেই বন্ধ করে দেব। যার যতটা হবে থেকে যাবে, যার কম থাকবে সেই বুঝে সে উইনার, ঠিক আছে? তো জানি না খেতে পারবো কিনা 2 মিনিটের মধ্যে। এই ফার্স্ট টাইম আমি এরকম চ্যালেঞ্জ করছি। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো আর মজা নাও। তো ভিডিওটা শুরু করা যাক। ভাই স্টার্ট করে দিই। ওই পাশে এটা ওইটা, হ্যাঁ, ডি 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 ডি। ঠিক আছে, স্টার্ট হয়ে গেছে। আসতে হ্যাঁ আজও খাওয়া যাবে না। 400 টাকা। আমি কি বলে নেবো? এটা দেবো রে বাবা। আরে জিত তো এই আসতে খাবাই। অলরেডি আপনি নিয়ে বসেন। আসতে খা। বন্ধ হয়ে গেছে। আমার মনে হচ্ছে ওটা কমই ছিল। যাবো না আসতে না। 32 হয়ে গেছে। Stop. গাইস, তোমরাই দেখে বলো, পকোড়া এখন একটা রয়েছে, চাউমিনও রয়েছে, তাহলে যার পকোড়া নেই সে তো ফার্স্ট। তো গাইস, দেখতেই পাচ্ছ এখানে আমি পকোড়াটা খেয়ে নিয়েছি অলরেডি, আর এখানে চাউমিন রয়েছে কিছুটা। এবার কোয়ান্টিটি দেখে তোমরাই বলো কে ফার্স্ট আর কে সেকেন্ড, মানে কে উইনার। সেকেন্ড নেই, আমি জল খেয়ে নি, কথা বলতে পারছি না। না, এখানে বিচারটাকে করে নি, তুমিই বলো কে উইনার। আমার তো আমারই উইনার হতে ইচ্ছা করছে। এখানে কম আছে, পকোড়া খাওয়া হয়ে গেছে, কিছু করার নেই। আমি তো অনেকটা খেয়েছি, চেষ্টাও করেছি। তোমাকে হাফ নিতে হবে, আমার টাকার হাফ। হ্যাঁ, তাহলে যে হেরেছে তার পানিশমেন্ট এটা ছিল। আমি কিছু পাবো না, আমি এত কষ্ট করে খেলাম, কিছু পাবো না।
দাও। ইয়েস, আমি উইনার। 400 টাকা গাইস, 400 টাকা চাউমিন খেয়ে পেয়েছি। আমার সাথে কেউ কখনো খাওয়াই জিততে পারেনি, আর পারবেও না। তো গাইস দেখতে পাচ্ছ হাতে করকরে 400 টাকার নোট। আমার এখন আফসোস হচ্ছে যে এটা কেন 500 টাকার নোট হলো না। এবার যে দিয়েছে তাকে বলা উচিত যে এটা কেন 500 হলো না। 500 টাকা হয়নি, ভালোই হয়েছে, নাহলে ওটাও আমার কমে যেত, 500 টাকা চলে যেত। তাও 100 টাকা তোমার কাছে বেঁচেছে, তো আমার তো একটু কষ্ট হচ্ছে পুরো। আরে এটা কোনো কষ্টই না, এটা জাস্ট মজা। ইটিং শো করে আমি হেরে গেলাম, তো মন খারাপ হচ্ছে না, ভালোই লাগছে। আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, অন্য যে কোনো ধরনের, মানে ব্লগ হতে পারে, ইটিং হতে পারে। তো তোমরা কমেন্ট করে জানাও কেমন লেগেছে আজকের ভিডিওটা। আর তোমরা যদি আমাদের এরকম মজার ইটিং শো দেখতে চাও, আর আজকের ভিডিওতে কোনো পানিশমেন্ট ছিল না, কারণ আজকে আমরা খুব টায়ার্ড। তো অন্য একটা ভিডিওতে পানিশমেন্ট থাকবে, প্রাইজ থাকবে, সবটাই থাকবে। তো আজকের ভিডিওটা এই অবধি। তো তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আর আজকের মতন এখানেই টাটা। তুমি কিছু বলবে? ঠিক আছে, টাটা। টাটা।